আসসালামু আলাইকুম। জামিল কুকিং স্টুডিওতে আরেকটা পর্ব দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি তৈরি করে দেখাবো ল্যাংচা মিষ্টি। আশা রাখছি ভালো লাগবে, আর ভালো লাগলে আরও আপনাদের পছন্দের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি, আর পারফেক্টভাবে কিভাবে ছানা তৈরি করতে হয় তার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। মাওয়া নিয়েছি 1/2 কাপ, আর মাওয়া কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি ময়দা, 1 টেবিল চামচ নিয়েছি সুজি, 1 চা চামচ নিয়েছি ঘি কিংবা বাটার, বেকিং পাউডার নিয়েছি 1/4 চা চামচের হাফ। একটা প্লেটে এখন দিয়ে দিচ্ছি ছানা, দিয়ে দিচ্ছি মাওয়া, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সুজি, ময়দা। এখন সবকিছুকে ভালো করে মথে নিব। দিয়ে দিচ্ছি গলানো বাটার, আর বাটার দিয়েও ভালো করে মথে নিচ্ছি। ডোটা ভালো করে মথা হয়ে গেলে এখন আমি ভাগ করে নিচ্ছি, আর যাতে করে সবগুলো সমান সাইজের হয়। একটা অংশকে নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে এরপরে শেপ দিয়ে দিচ্ছি, আর কোনোভাবে যেন ক্রেক না থাকে, কোনোভাবে যেন ফাটা না থাকে। সবগুলো ল্যাংচাকে এখন বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে তেলে ভেজে নিব। প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি ল্যাংচাগুলোকে। দোনো পাশ খুব ভালো করে ভেজে নিয়েছি, ব্রাউন করে ভেজে নিয়ে এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন পাতিলে দিয়ে দিচ্ছি শিরার জন্য পানি। 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, 2টো এলাচ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি 1.5 কাপ। চিনির শিরাটা যখন 2-3 বার ফুটে উঠবে, এরপরে চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। গরম গরম শিরার ভিতরে ঠান্ডা ল্যাংচাগুলোকে দিয়ে দিচ্ছি 2 ঘন্টার জন্য, আর আপনারা চাইলে হাতে সময় থাকলে 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। সেগুলোকে শিরার থেকে তুলে মাওয়ায় গড়িয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে মাওয়া গড়ানো ছাড়াও পরিবেশন করতে পারবেন। মাওয়া হাতের কাছে না থাকলে মিল্ক পাউডার দিয়েও গড়িয়ে নিতে পারবেন। তৈরি করে নিলাম ল্যাংচা। আপনারা এভাবে ট্রাই করেন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করুন যত খুশি, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।